তেমনি কোথা থেকে মেয়েরা আসে পৃথিবীতে বাধা পড়তে। তাদের জন্য অল্প জায়গার জগৎ, অল্প মানুষের, ওইটুকুর মধ্যে আপনার সবটাকে ধরানো চাই। আপনার সব কথা, সব ব্যথা, সব ভাবনা। তাই তাদের মাথায় কাপড়, হাতে কাঁকল, আঙিনায় বেড়া। মেয়েরা হলো সীমা স্বর্গের ইন্দ্রাণী, কিন্তু কোন দেবতার কৌতুক হাস্যের মতো অপরিমিত চঞ্চলতা নিয়ে আমাদের পাড়ায় ওই ছোট মেয়েটির জন্ম। মা তাকে রেগে বলে দোষী, বাপ তাকে হেসে বলে পাগড়ি। সে পলাতকা ঝর্ণার জল শাসনের পাথর ডিঙিয়ে চলে। তার মনটি যেন বিনুবনির উপর ডালের পাতা, কেবলই ঝিরঝির করে কাঁপছে। আজ দেখি সেই দুরন্ত মেয়েটি বারান্দার রেলিংয়ে ভর দিয়ে চুপ করে দাঁড়িয়ে। বাদল শেষের ইন্দ্রধনুটি বললেই হয়। তার বড় বড় দুটি কালো চোখ আজ অচঞ্চল, তমালের ডালে বৃষ্টির দিনে ডানা ভেজা পাখির মতো। ওকে এমন স্তব্ধ কখনো দেখিনি। মনে হলো নদী যেন চলতে চলতে এক জায়গায় এসে থমকে সরোবর হয়েছে। কিছুদিন আগে রৌদ্রের শাসন ছিল প্রখর, দিগন্তের মুখ বিবর্ণ, গাছের পাতাগুলো শুকনো, হলদে, হতাশ্বাস। এমন সময় হঠাৎ কালো আলো থালু পাগলা মেঘ আকাশের কোণে কোণে তাঁবু ফেললে। সূর্যাস্তের একটা রক্ত রশ্মি খাপের ভেতর থেকে তলোয়ারের মতো বেরিয়ে এলো। অর্ধেক রাত্রে দেখি দরজাগুলো খড়খড় শব্দে কাঁপছে। সমস্ত শহরের ঘুমটাকে ঝড়ের হাওয়া ঝুঁটি ধরে ঝাঁকিয়ে দিলে। উঠে দেখি গলির আলোটা ঘন বৃষ্টির মধ্যে মাতালের খোলা চোখের মতো দেখতে। আর গির্জের ঘড়ির শব্দ এলো যেন বৃষ্টির শব্দের চাদর মুড়ি দিয়ে। সকালবেলা জলের ধারা আরো ঘন হয়ে এলো, রৌদ্র আর উঠল না। এই বাদলায় আমাদের পাড়ার মেয়েটি বারান্দার রেলিং ধরে চুপ করে দাঁড়িয়ে। তার বোন এসে তাকে বললে মা ডাকছে। সে কেবল সবেগে মাথা নাড়ল, তার বেরিয়ে উঠল দুলে। কাগজের নৌকো নিয়ে তার ভাই তার হাত ধরে টানবে, সে হাত ছিনিয়ে দিলে। তবু তার ভাই খেলার জন্য টানাটানি করতে লাগলো, তাকে থাপ্পড় বসিয়ে দিলে। বৃষ্টি পড়ছে। মেয়েটি বারান্দায় স্থির দাঁড়িয়ে। আদি যুগে সৃষ্টির মুখে প্রথম কথা জেগেছিল জলের ভাষায়, হাওয়ার কণ্ঠে। লক্ষ কোটি বছর পার হয়ে সেই স্মরণ বিস্মরণের অতীত কথা আজ বাদলার কলস্বরে ওই মেয়েটিকে এসে ডাক দিলে। ও তাই সকল বেড়ার বাইরে চলে গিয়ে হারিয়ে গেল। কত বড় কাল, কত বড় জগৎ, পৃথিবীতে কত যুগের কত জীবলীলা। সেই সুদূর, সেই বিরাট আজ ওই মেয়েটির মুখের দিকে তাকালো, মেঘের ছায়ায়, বৃষ্টির কলস শব্দে। ও তাই বড় বড় চোখ মেলে স্থির দাঁড়িয়ে রইল, যেন অনন্তকালেরই প্রতিমা।